হ্যালো গাইস, বাজারে Xiaomi launches করেছে the MIJIA Smart Cloud Dry Pro with a 35 kg capacity. Xiaomi has added yet another cloud drying gadget to its lineup of device. It is the MIJIA Smart Cloud Dry Pro with the load carrying capacity of 35 kg. তো Xiaomi নতুন একটা চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে এসেছে। প্রোডাক্টটা দেখতে খুব সুন্দর। প্রোডাক্টটা দেখতে এরকম। প্রোডাক্টটা ছাদে লাগানো থাকে, ছাদের নিচে। এখানে আমরা হ্যাঙ্গার হিসেবে কাজ করতে পারি। আমরা চমৎকার একটা প্রোডাক্ট, মানে কাপড় চোপড় টাঙানোর জন্য রাখার হ্যাঙ্গার হিসেবে রাখার জন্য খুব সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে আসছে Xiaomi।